আসসালামু আলাইকুম। ছাগল পালনের প্রধান পদ্ধতিগুলো হলো মুক্তভাবে পালন, আধা নিবিড় এবং নিবিড় পদ্ধতি। ছাগলের ধরন, খামারের উদ্দেশ্য, পুঁজির পরিমাণ এবং খাদ্যের সহজলভ্যতার উপর নির্ভর করে উপযুক্ত পদ্ধতিটি বেছে নিতে হবে। একটি সফল ছাগল খামারের জন্য সঠিক প্রজনন ব্যবস্থা, সুষম খাদ্য সরবরাহ, রোগ প্রতিরোধে মনোযোগ দেওয়া জরুরি। মুক্তভাবে ছাগলকে সারাদিন খোলা জায়গায় বিচরণ করতে দেওয়া হয়। আধা নিবিড় হচ্ছে ছাগলকে একটি নির্দিষ্ট পরিসরে রাখা হয় এবং এর সঙ্গে চারণের ব্যবস্থাও থাকে। আর নিবিড় পদ্ধতি হলো এই পদ্ধতিতে ছাগলকে পুরোপুরি আবদ্ধ রেখে প্রাকৃতিকভাবে চারণের সুযোগ না দিয়ে বাইরে থেকে খাদ্য সরবরাহ করা হয়। তবে আধা নিবিড় পদ্ধতিটাই সব থেকে বেশি ভালো।